আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল লার্নিং ইংলিশ উইথ মি। আজকে আমি সেন্টেন্স কানেক্টরসের উপর একটি শর্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হবে। চলো তাহলে শুরু করা যাক। অ্যান্ড সমশ্রেণীর ক্লজকে যুক্ত করে, যেমন সেতু অ্যান্ড নওশিন গো দেয়ার, হি স্টাডিড হার্ড অ্যান্ড পাসড দ্য এক্সাম। অর বিপরীতধর্মী অর্থ বোঝায় এরূপ দুটি ক্লজ যুক্ত করার ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন ফাহিম অর নাইম উইল অ্যাটেন্ড দ্য মিটিং, স্টাডি হার্ড অর ইউ উইল ফেল ইন দ্য এক্সাম। বাট দুটি ক্লজের একটি অর্থগত এবং দ্বিতীয় ক্লজটি ঠিক তার বিপরীত বোঝাতে ব্যবহৃত হয়, যেমন হি ইজ পুয়ার বাট হ্যাপি, হি ইজ রিচ বাট অনেস্ট। অ্যাজ রূপে, হিসেবে, যদিও এরূপ ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন I attended the program as the chief guest. As he was poor, he would not buy the shirt. Since যেহেতু বা কারণ অর্থে ব্যবহৃত হয়, যেমন It is 5 years since my brother was born. It has been raining since Monday. Because কারণ অর্থে বিকজ সবসময় দুটি ক্লজের মাঝে বসে, যেমন হি ইজ অ্যাবসেন্ট ফ্রম দ্য ক্লাস বিকজ হি কুড নট প্রিপেয়ার হিজ লেসন। দ্যাটস অল ফর টুডে। থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও।